নিরামিষ পাঁচমিশালি তরকারির জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে সেটাকে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন দেওয়ার পর তারপর আলু, কুমড়ো, পটল, মূলো, ডাঁটা এগুলো সবজিগুলো টুকরো করে কেটে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর তার মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিলাম, 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে তারপর নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি মশলা দিয়ে দেবো। মশলাতে আমি একটু সর্ষে আর আদা বেটে নিয়েছিলাম, একটুখানি আদা। এরপর মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতন জল ঢেলে দেবো। ঢেলে দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো। তারপর আমার পাঁচমিশালি তরকারি রেডি হয়ে যাবে। আপনারা চাইলে বড়িও দিতে পারেন, আমি বড়িটা দিইনি। তো এইরকম ভিডিও পাওয়ার জন্য প্রচুর নিরামিষ রান্না, আমিষ রান্না আছে, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।